বন্ধুরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা দেখব এই টাওয়ার স্পিকারটা সাউন্ড চেক আউটডোরে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে লাগানো আছে একটি 5 ভোল্টের ব্লুটুথ কার্ড, আর এইখানে লাগানো আছে টিপিএ ক্লাস ডি অ্যাম্পলিফায়ার 3116। তো দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড বাড়ানো কমানো মাস্টার ভলিউম সবকিছুর অপশন রয়েছে। তো এখানে লাগানো হচ্ছে একটি 50 ওয়াটের দুটো স্পিকার 80 এর 80, আর এটা হচ্ছে একটা টুইটার 25 ওয়াটের, আর এইখানে লাগানো আছে একটি 100 ওয়াটের সাবউফার। আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাউন্ড বেরোনোর জন্য হোল করা হয়। লিসেনের জন্য এখানে বানানো হয়েছে একটি ফাঁকা জায়গা, এখান দিয়ে যেন হাওয়া পাস হয়, যেন সার্কিটটা খুব তাড়াতাড়ি গরম না হয়। আর এখানে আরো স্পিকার লাগানোর জন্য জ্যাক রাখা হয়েছে, আর এটা 24 ভোল্ট বা 12 ভোল্ট দিয়ে চালানোর জন্য যে পাওয়ার কেবল এটা দেওয়া হয়েছে এখানে। তো চলো এখন সাউন্ডটা টেস্ট করা যাক। বন্ধুরা এখানে আমরা দুটি 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে একটা 24 ভোল্টের অ্যাডাপ্টার বানিয়েছি। এখান দিয়ে 230 ভোল্ট দিলে এখান দিয়ে 24 ভোল্ট আউটপুট পাবো আমরা। ব্লুটুথ মোড। তো দেখতে পাচ্ছ ব্লুটুথ স্পিকারটা অন হয়ে গেছে। এখানে ব্লুটুথ এখন কানেকশন করব, তারপর গান বাজাবো। তো বন্ধুরা স্পিকার কিন্তু এখন কানেক্ট হয়ে গেছে, এখন গান চালানোর পালা। For the sign of this to open. তো বন্ধুরা আজকের ভিডিওটা এত দূরই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। তো দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে।